হ্যালো, আই এম জান্নাত ফ্রম জান্নাত রেসিপি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রুট কাস্টার্ড। হেলদি ডেজার্ট হিসেবে ফ্রুট কাস্টার্ড খুবই জনপ্রিয়, আর আজ আমি খুবই ইজি ওয়েতে শেয়ার করব। সো আর কথা না বাড়িয়ে লেটস গো টু মাই কিচেন অ্যান্ড কুক। সবার প্রথমে কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ, আর এটার সাথে অ্যাড করছি মিল্ক 1/4 কাপ। খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব একটা সাইডে। চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি 1 লিটার মিল্ক, আর এই 1 লিটার মিল্ক থেকে কিন্তু 1/4 কাপ অ্যাড করেছিলাম কাস্টার্ড পাউডারে। এবারে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/2 কাপ। অ্যাকচুয়ালি আপনারা কতটুকু মিষ্টি খেতে চান তার উপরে ডিপেন্ড করে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন, তবে কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আগে থেকে যে কাস্টার্ড পাউডার মেশানো মিল্ক রেডি করেছিলাম সেটা আরও একবার মিক্সড করে দিয়ে দিচ্ছি, তবে এটা দিব আর নাড়তে থাকবো যেন কোনোভাবে দলা পেকে না যায়। এই মিল্কটা খুব বেশি ঘন করার প্রয়োজন নাই, কারণ কাস্টার্ড মেশানোর কারণে এটা এমনিতেই ঘন হয়ে যাবে। এ পর্যায়ে এটা নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল পোর্শনে রাখবো 1 ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। যেহেতু এটা ফ্রুট কাস্টার্ড তাই কিছু ফ্রুট অ্যাড করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আপেল 1/2 কাপ, কলা 1/3 কাপ, কালো আঙুর নিয়ে নিচ্ছি 1/2 কাপ, সাথে সবুজ আঙুর নিয়েছি 1/4 কাপ। ডেজার্টটাকে কালারফুল করার জন্য চেরি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখানে আপনি যে ফলটা একটু বেশি পছন্দ করেন চাইলে সেটা একটু বেশি করেও ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে রেডি করা কাস্টার্ড দিয়ে দিচ্ছি পছন্দ মতো। সবগুলোকে এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিবেশন করে নিচ্ছি বড় একটা ডেজার্ট বলে। আর এখানে যে পরিমাণ ফ্রুট কাস্টার্ড আছে সেটা অনায়াসে 7 থেকে 8 জনের জন্য পরিবেশন করা যাবে। উপর থেকে আরও 1 লেয়ার কাস্টার্ড দিয়ে অল্প কিছু ফল ছড়িয়ে দিয়েছি। আর এখন এটা যে কোনোভাবে পরিবেশন করার জন্য একদমই রেডি। চেষ্টা করবেন কাস্টার্ডটা পরিবেশন করার আগ মুহূর্তে ফলগুলোকে অ্যাড করার জন্য, কারণ ফল অ্যাড করার পর ফ্রিজে রাখলে অনেক সময় পানি ছাড়তে পারে বা ফলগুলো কালো হয়ে যেতে পারে। এই ডেজার্টটা ক্রিমি আর খেতে অনেক বেশি মজার। আমি কাস্টার্ড তৈরি করে ফ্রিজে 3 থেকে 4 দিনের জন্য রাখি, আর 2-1 জন গেস্ট আসলে যেভাবে পরিবেশন করি সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু অনেক হেলদি আর ভীষণ মজার, তাই চাইলে ইফতারেও রাখতে পারেন। আর যারা ঈদের ডেজার্ট হিসেবে তৈরি করবেন তারা ঈদের আগের দিন তৈরি না করে চেষ্টা করবেন ঈদের দিন সকালে তৈরি করার জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি আমার রেসিপি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই পিকচার শেয়ার করবেন আমার ফেসবুক গ্রুপে। গ্রুপের লিংক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সো আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার।